হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রুমকির কথা। এখন 12:30 বাজে দুপুর। আমি এই ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। আমাদের মোটামুটি রান্না চান পুজো সবই কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে আজকে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার ফ্রিজটা আমি ক্লিন করব। মানে এত নোংরা হয়েছে ফ্রিজটা, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো চলো ফ্রিজটাকে ক্লিন করে নিই। আর ভিডিওটা পুরো দেখো প্রথম থেকে শেষ অবধি, আশা করব তোমাদের ভালো লাগবে। আমি ফ্রিজ পরিষ্কার করা শুরু করে দিলাম। দেখো ফ্রিজের মাথার উপরটাও কত নোংরা, ধুলো বালি জমে আছে। আর ভেতরটা তো পুরো একদম কালো কালো ফাপনে পড়ে গেছে। আমি ব্যবহার করছিলাম না অনেক দিন ধরেই ফ্রিজটাকে। তা করব করব করে নানা রকম কাজকর্ম সমস্যায়, শরীর খারাপ সব মিলিয়ে মানে করাই হচ্ছিল না। তা ধীরে ধীরে আমি সব পার্টসগুলো খুলে নিলাম। আমি করি প্রতিবার ফ্রিজ, মানে এত বছর ধরে ফ্রিজ আছে আমি পরিষ্কার করি, এবং যখনই করি বন্ধুরা সমস্ত পার্টস খুলে নিয়েই করি। অল্প নোংরা হলেও আমি এইভাবে করি, আর বেশি তো হলে তো কথাই নেই, এগুলো তো খুলে করতেই হবে। তো যথারীতি এগুলো সব ধুয়ে নেব। আর এগুলো কি বলবো বন্ধুরা, আমি নর্মাল মানে স্কচ ব্রাইট দিয়ে না, হালকা স্কচ ব্রাইট দিয়ে যেমন বাসন মাজা হয় ওইভাবেই হালকা করে, মানে খুব বেশি জোর দিয়ে না, তাহলে ওই উপরের শিটগুলো না মানে স্ক্র্যাচ লেগে যেয়ে ঘষা ঘষা হয়ে যেতে পারে। তো সেগুলো ভালো করে ধুয়ে নিয়ে, আর সাবান সাধারণ যে আমাদের ডিটারজেন্ট আছে সেই অল্প করে জলে দিয়ে, সেই হালকা হালকা করে একটা নরম ন্যাকড়া করে যেই জায়গাগুলো নোংরা থাকে পুরো ওগুলো পরিষ্কার করে নিই। তারপরে স্কচ ব্রাইট দিয়ে হালকা করে ঘষে দিই, ব্যাস উঠে যায়। আর একদম ফ্রিজ নতুন, একদম ঝাঁ চকচকে হয়ে যায়। আর তারপরে কি করি, একবার ওই ন্যাকড়াটা দিয়েই মুছে নিই ওইভাবে। তারপরে জলটা পাল্টে প্লেন জল নিয়ে, তার মধ্যে কিচ্ছু আর দিই না, প্লেন জলের মধ্যে ন্যাকড়াটাও ভালো করে ধুয়ে নিয়ে সেই দিয়ে ঘষে দিই। তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিই ফ্রিজ। বন্ধুরা তোমরাও এইভাবে করে দেখবে, ফ্রিজে যে ডিটারজেন্ট দিয়ে যে পরিষ্কার করছো কোনো গন্ধ ছাড়া কিচ্ছু হয় না, কিচ্ছু না। আমি তো এইভাবেই করি, আমি জানি, সেই জন্যই আমি তোমাদেরকে বলছি যে তোমরাও সিম্পল এইভাবেই করে দেখবে, খুব ভালো পরিষ্কার হয়। আর কোনো দুর্গন্ধও থাকে না, সাবানের গন্ধ তো থাকেই না। তো তোমরাও এইভাবে ফ্রিজটা পরিষ্কার করে নেবে। আর তারপরে দেখো ফ্রিজটা আমার কেমন সুন্দর। তো বন্ধুরা এই দেখো ফাইনাল লুক আমার ফ্রিজের, কি সুন্দর পরিষ্কার ঝাঁ চকচকে মনে হচ্ছে না দেখে, একদম নতুন, কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, কিচ্ছু নেই আমার ফ্রিজে। আমি এইভাবেই পরিষ্কার করি। তোমরাও ফ্রিজ মেনটেন করতে চাইলে এইভাবেই করবে। দেখো ফ্রিজের মাথাটাও কত নোংরা হয়েছিল, ওটার উপরটাও পরিষ্কার করে নিয়েছি ফুলগুলো দিয়ে, একটা নতুন ক্যালেন্ডার দিয়ে এখানটা সাজিয়ে দিয়েছি, ভালো লাগছে দেখতে। আর ভেতরটা একবার ফাইনালি দেখে নাও, এই দেখো একদম পরিষ্কার করে নিয়েছি। হ্যালো বন্ধুরা, সন্ধেবেলায় আমার দুটো পার্সেল এসছে। আমি দুটো সাইট থেকে অর্ডার দিয়েছিলাম, একটা মেশো থেকে আর একটা ফ্লিপকার্ট থেকে। তো আজকেই দুটো একসঙ্গে চলে এসছে। ফ্লিপকার্ট থেকে যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে কুর্তি সেট, আর মিশো থেকে যেটা অর্ডার দিয়েছিলাম শুধু কুর্তি। তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আমাকে কেমন লাগে পরে। আর তার আগে আমি একবার দেখিয়ে দিই তোমাদের জিনিসগুলো কীরকম এসছে। তো মিশো থেকে যেটা নিয়েছি সেটা তোমাদের কুর্তিটা শেয়ার করি ফার্স্টে। এরকম দেখো ব্লু এর উপরে পুরো এখানটা সিকোয়েন্সের কাজ করা, দেখছো? আর এরকম 3/4 হাতা। আর এটা না পুরো গোল্ড প্রিন্ট, পুরো ছোট ছোট। আমার এই যে ছোট ছোট প্রিন্টগুলো দেখছো, এটা আমার খুব ভাল লাগে। আমার বড় প্রিন্টের থেকে ছোট প্রিন্টটা ভালো লাগে, বড় প্রিন্টও ভালো লাগে, তো ছোট প্রিন্টটা বেশি ভালো লাগে। আর পেছনটা এরকম পুরোটাই, আর পুরো প্লেন, কিছু নেই, জাস্ট সামনেটাতেই এই যে এই কাজটা আছে। আর ফ্লিপকার্ট থেকে যেটা এসছে সেটা দেখিয়ে দিই, জানো এই কালারটা একটা মানে অদ্ভুত, এই কালারটা আমার নেই। কি কালার বলবো আমি বুঝে পাচ্ছি না তোমাদের, তোমরাই ডিসাইড করো, বলো আমাকে এটা কি কালার। এটা এরকম ফলস, এই এগুলো না সব ফলস মিরর। আর এইটা হচ্ছে সুতোর কাজ করা, রেডটা রেড আর সিলভার দিয়ে সুতোর কাজ করা আছে, বেশ ভালো দেখতে, সিম্পলের উপরে। আর পুরো বডিতে সামনের দিকে এগুলো সব তোমার এমব্রয়ডারি করা আছে ফুলগুলো। আর সব থেকে মজার মানে আমার ভালো লেগেছে যেটা, এই যে নিচটা দেখো টার্সেল লাগানো। আর পেছনটা হচ্ছে কি পুরো প্লেন। আর এটা নিচটাও পুরো পেছনটাতেও এরকম টার্সেল দেওয়া আছে নিচটাতে। আর হাতায় এরকম গোটাপটি ওয়ার্ক করা আছে। এর সাথে পাটাও খুব সুন্দর দিয়েছে, তোমার প্যান্ট যেটা হয় এরকম, প্যান্টটার নিচের দিকটা এরকম কাজ করা আছে।
গোটাপট্টি ওয়ার্ক করা আছে পুরো বোথ সাইড, সামনে পেছনে দুদিকে। আর কোমরে এরকম এলাস্টিক দেওয়া আছে। আর বন্ধুরা সাথে একটা ওড়নাও দিয়েছে, টাই অ্যান্ড ডাই করা। দেখো ওড়নাটা কোনায় না চারটে কোনায় চারটে এরকম টার্সেল দেওয়া আছে, ভালো লাগছে দেখতে। ওড়নাটা লেন্থ ঠিকই আছে, খারাপ না, চওড়াতেও ভালো আর লম্বাতেও ভালো আছে। তো চলো পরে নিই, পরে দেখাই আমাকে কেমন লাগছে। বন্ধুরা প্রথমেই কুর্তিটা দিয়ে স্টার্ট করলাম। কুর্তিটা দেখো পরেছি, এই যে বুকের কাছে এরকম সিকোয়েন্সের কাজ করা, এটার জন্যই কিন্তু কুর্তিটা মানে এতটা গর্জিয়াস লাগছে। তা হাঁটু অব্দি লেন্থ কুর্তিটার। আর আমি হাতাটা হচ্ছে 3/4 হাতা, দেখে নাও। হাতাটা মানে বেশি বড় না, এটা গরমকালে ইজিলি পরা যাবে। আর কাপড়টা হচ্ছে তোমার রেয়ন কটন মিক্সড করা, বেশ ভালো। আর এটা আমি একটা স্কার্টের সঙ্গে পেয়ার করেছি। তোমরা চাইলে লেগিংস দিয়েও পরতে পারো, প্যান্ট থাকলে, প্লাজো থাকলে, যার যেটা পছন্দ সে সেরকম ভাবে কিন্তু এটা পেয়ার করে নিতে পারো। তো চলো এবার নেক্সটটা দেখিয়ে দিই তোমাদের। আর এই সেটটা দেখো, এটা কেমন লাগছে। গলার কাজটা এরকম ভি ভাবে এসছে তো কাজটা, আর মনে হচ্ছে না গলাটাও ভি শেপের। এরকম ভি শেপগুলো কিন্তু মানে ভালো লাগে দেখতে। সঙ্গে এরকম টার্সেল দেওয়া আছে, আর হাতা এরকম গোটাপট্টি ওয়ার্ক আছে, তোমাদের তো দেখলেই। হাতাটা একটু লুজ, পরে আমি চাপিয়ে দেবো এরকম। আর নিচে দেখো প্যান্টটা দেখো, প্যান্টটা কিন্তু একদম ফিটিংস, খুব সুন্দর। প্যান্টের কাজটা দেখো বন্ধুরা, কাজটা খুব সুন্দর লাগছে। আর টার্সেল গুলো নিচে আছে, একটু অন্য রকমের জিনিসটা। আর পেছনেও দেখো টার্সেল দেওয়া আছে। আর হাতা তো দেখাইলামই, 3/4 স্লিভ যেটা হয়। আর ওড়নাটা নিয়ে নিলে সাথে আরো ভালো লাগবে। এই যে ওড়না, ওড়না অ্যাড করলে কিন্তু পুরো মানে সৌন্দর্য একটা আলাদাই থাকে। এটা যদি তোমরা ইউজ না করতে চাও, শুধু লাল দিয়েও ইউজ করতে পারো, তাও ভালো লাগবে, আরো গর্জিয়াস লাগবে। সাথে লাল রঙের ইয়াররিংস পরে নিলে, লাল দুটো ইয়াররিংস পরে নিলে পরে আরো ভালো লাগবে। লাল লিপস্টিক আর লাল টিপ দারুণ জমে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর কোন ড্রেসটা পরে আমাকে বেশি ভালো লাগছিল সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও। তো আজকের মতন এখানেই, সবাইকে টাটা।